আর্ট বাই আর্টিস্ট। এবার ফিরে টেস্ট কেমন হয়েছে? আমি রান্না করেছি। Hey guys, আমি ওয়েন্ড্রিলা আমি রিঙ্কি and welcome back to our channel The Sister Diary। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি, যেটা হয়তো আমাদের ড্রেসের কালার দেখে তোমরা গেস করতেই পারছো। তো আমরা আজকে করতে চলেছি 24 আওয়ার্স এর জন্য রেড ফুড চ্যালেঞ্জ। রেড ফুড চ্যালেঞ্জ কি? আজকে আমরা 24 ঘন্টার জন্য খাবো শুধু লাল রঙের খাবার। তাহলে এখন কি স্যুপ হবে ব্রেকফাস্টে? ব্রেকফাস্টে স্যুপ। চলো করা যাক। এখানে পাশে রান্না হচ্ছে, যেটা আমাদের চ্যালেঞ্জের অন্তর্গত একদমই না। কি বানাচ্ছো বলো? নড়ের টমেটো স্যুপ। হয়তো ফুটে হবে, তাই না? লাল লাল হবে। এখন অবশ্য কালারটা অরেঞ্জ লাগছে, কিন্তু এটা আলটিমেটলি লালই হবে। 2000 years later. এই যে আমাদের স্যুপ রেডি। আমি তুলতে পারছি না গরমের জন্য। এবার খাওয়া যাক। ভালো রান্না করে। হ্যাঁ, এটা হলো সেই ম্যাগি আর্টিস্ট যে ম্যাগি রান্না করে ভাবে নিজেকে বড় শেফ। না, ভালোই হয়েছে। কি খাচ্ছ তুমি? বলো কি খাচ্ছ? ভালো খেতে? আমাদের স্যুপের ভাগিদার স্পেশাল গেস্ট আমাদের। তোমার নামটা একটু বলে দাও। টেস্ট কেমন হয়েছে? আমি রান্না করেছি। রেড ফুড চ্যালেঞ্জের জন্য সবসময় তো বাড়িতে লাল খাবার থাকে না, তাই আমরা এখন যাচ্ছি বাজারে। দেখা যাক লাল রঙের কি কি খাবার পাওয়া যায়। সো লেটস গো। তাহলে কেটে হাফ করে 1 কিলো দাও। ঠিক আছে। মিষ্টি হবে তো? হ্যাঁ, তাহলে একখানা জিনিস ডান, তাই তো? সেকেন্ড খাবার তরমুজ। প্রচন্ড গরম পড়েছে, তাই ঠিক করলাম তরমুজই কিনি। আর ফ্রিজে রাখা হয়েছিল, আরো টেস্টি লাগবে। এটা প্রথম টেস্ট করবে এখন আমাদের স্পেশাল গেস্ট আমাদের চ্যানেলের। তাই ও লাল জামা পরেছে। আমিও নাও বাবু, তোমার তরমুজটা নাও। ঠিক আছে। খা। এমনি কিছু বল। মিষ্টি কেমন খেতে? তো এবার ফাইনালি আমাদের রেড ফুড চ্যালেঞ্জের সেকেন্ড ফুড তরমুজ আমরা ট্রাই করব। ঠান্ডা মিষ্টি আছে। হ্যাঁ, 25 টাকা। এখন আমরা তরমুজ খাই, এরপর ফিরবো আমাদের নেক্সট খাবার নিয়ে। বাই। তাহলে এবার টেস্ট করা যাক। এই যে আমাদের খাবার। হাই বলো। হাই। এবার টেস্ট কর এটা। কেমন? ঝাল। গরম না ঝাল? তুমি কি খাবো? তোমার বাড়ি খাবো না। বাকিটা আর দেখতে হবে না, এটা একটা ডিজাস্টার আপনাদের জন্য করছি। কারণ এত কিছু যখন করছি, কি করতে হবে ভিডিওতে? একটা লাইক, কমেন্ট, একটা লাইক তো আমরা ডিজার্ভ করি। রে কোনরা ধাবাই দেখে চলে। একটা হাওয়া প্যাকেট কিনেছি আমরা বাজার থেকে। তার কোয়ান্টিটি এই। মাঝখান থেকে একটা চলেও গেল। এই হাওয়া এত বড় প্যাকেট, তার মধ্যে এইটুকু কন্টেন্ট।
কিছু কিছু ক্রিঞ্জ ক্রিয়েটরদের মতো দেখতে অনেক বড় কিন্তু থাকে কন্টেন্ট এইটুকু। আর এখানে চলে এসেছে আর একটা উইঙ্কিজের মিনি সাইজ রেড ভেলভেট কেক। এবার আমি একটা লেজ ম্যাক্সের কোন ফ্লেভার ছিল এটা, সিজলিং হট চিলি ফ্লেভারের একটা রেড কালারের লেজ খাচ্ছি। ওরম ভাবে নিচে দেখছিস কেন? কি নাও কারণ প্যাকেটটা নিচে পড়ে। বিট ভালো করে কুচিয়ে নেওয়া হয়েছে, কালারটা খুব সুন্দর। হ্যাঁ দিয়ে দাও, জল দিবি, জলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। লঙ্কা এটা তো ইয়ে করবে, কড়াই ইয়ে করে নিতে হবে, নেড়ে দেবে। রস দিয়ে না একটা সুন্দর কালার এসেছে। গরমই তো হতে হবে। দিচ্ছিস? প্রথমে একটু চিনি দিচ্ছি। কেন দিচ্ছিস চিনি? তেলের উপর চিনি দিলে কালারটা ভালো আসবে। শিওর? রান্না তো পারিস না, রান্না এক্সপার্টের মতো গল্প দিচ্ছিস। টাকা রান্না তো পারিস না। Insult me. I'm not insulting you, babe. এই হলো আজকের বিখ্যাত শেফ যে রান্না করতে 10 কিলোমিটার দূরে চলে যাচ্ছে। আরে ছিটকে যাচ্ছিল, সে আমার হাতে গরম লাগছে। চ্যালেঞ্জের জন্য কি না করতে হয় বলতো? ইউটিউব অডিয়েন্সের জন্য আমরা এত কিছু করছি, আমরা তো একটু সাবস্ক্রাইবার ভালো ডিজার্ভ করি নাকি? ওরাই দেখো ছোট করে খাওয়া মা কি বল? মন দিয়ে রান্না করতে যাচ্ছে। কে This is going to be spicy. 2-4 এটা একটু শুকনো শুকনো হবে নাকি? হ্যাঁ, রেসিপি করতে কে পেলি? ইউটিউব খুঁজে। সত্যি কথা বলবো, সকাল থেকে শুধু আমাকে খাটাচ্ছে, এমনকি লেজের প্যাকেটটাও আমাকে দিয়ে চিরাচ্ছে। তা দিদি হলে তো কিছু তো করতে হবে। তাই তো। মানে আজকে দিদি অনন্যা পান্ডের থেকেও বেশি স্ট্রাগল করেছে। তো ফিল্ম ফেয়ার নিবি নাকি? নিবি ফিল্ম ফেয়ার? ও মা দাও চুয়ান দাও। ভালো সেন্ট আসছে। তোমরা অনেকে ভাবতে পারো যে রেড ফুড চ্যালেঞ্জে আমরা কেন লাল জামা চেঞ্জ করে নিয়েছি। সারাদিনে অনেক গরমে ঘেমে গেছি, আর আমাদের পক্ষে কোনো ইন্ডিয়ান ওয়্যার বা কিছু পরা সম্ভব নয়, সুতরাং উই আর ব্যাক ইন আওয়ার নর্মাল ক্লোথস। এই যে আমাদের দিদি এখন ময়দা মাখছে। আর্ট বাই আর্টিস্ট। এই যে এখন আমাদের মুমু বললে বুঝতে পারবে না। ওয়েন্দ্রিলা এখন অনেক চেষ্টা করছে পরোটাটা গোল করার। সবে তো শুরু দেখা করলাম। যাক যুদ্ধে সফল হয় কিনা। ক্লাবের মতো মদ খেয়ে এসে প্রচার করছে। তবু মা একটু হেল্প করছে বাদে। হ্যাঁ লাল টুক করছে। দেখো দেখে আন্তুয়া তুই নিজেই বল কেমন লাগছিল। আর তার সাথে আছে হলো এতগুলো পরোটা। ওরমই তো হবে। ভালো হয়েছে। খাও খাও, আমি একটু দিয়ে খাচ্ছি। বলি বাবা কেমন হয়েছে বাবু? ভালো। খুব সুন্দর হয়েছে। এটা আমার করেছে 2 মেয়ে, আপনারা দেখুন আর লাইক করুন। খুব সুন্দর হয়েছে। নিজের রান্না নিজেই বলছো খুব সুন্দর হয়েছে। জোয়ানটা মুখে পড়ছে আর সুন্দর গন্ধ লাগছে। নিজের রান্না বলে বলছি না ভালো হয়েছে।
সিরিয়াসলি জোয়ানের একটা গন্ধ বেরোচ্ছিল সুন্দর। জোয়ানের একটা ভালো গন্ধ বেরোচ্ছে। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন যদি চান। বন্ধুর মতো করে না, একটু রিভিউ দাও মেজাদা। কেমন আছে? তো ফাইনালি আমাদের 24 আওয়ার্স চ্যালেঞ্জ রেড ফুড চ্যালেঞ্জ ডান। তো আমরা আজকে কি কি খেয়েছি সেটা তো আপনারা আমাদের সাথে দেখতেই পেরেছেন। আর যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে হবে। and don't forget to hit the bell icon. Okay? Bye. ততক্ষণের জন্য বাই।